আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আপনারা যদি সকাল সকাল দেখেন যে আপনাদের খাঁচার ভিতরে ডিম, তখন আপনাদের কাছে কেমন অনুভূতি হবে, সেই অনুভূতিটাই ব্যক্ত করছি আজকে। আমাদের এখানে যে দেখেন কোয়েল পাখিগুলো ডিম পাড়ছে, এক পাশে খাবারের পাত্র দেওয়া আছে। ওরা নিচে হচ্ছে কাঠের ভুসি বা কাঠের গুঁড়া ওটা দেওয়া আছে, ওটার ভিতরে ডিম ডিম পেড়েছে। আসলে সকাল সকাল যদি এরকম একটা অনুভূতি আসে তাহলে খুব ভালো লাগে। সেই ভালো লাগাটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো আপনারা যারা কোয়েল পাখি পালন করতে ইচ্ছুক, আপনারা নিঃসন্দেহে কোয়েল পাখি পালন করতে পারেন। এটি যেমন ডিমেও খুব চাহিদা, তারপর হচ্ছে মাংসেরও চাহিদা, এটা পারিবারিক চাহিদা মেটায়।